হ্যালো বন্ধুরা, আমরা এই ভিডিওটিতে আপনাদের জন্য দেখাতে যাচ্ছি যে মিরপুর 10 থেকে মতিঝিল পর্যন্ত আমরা মেট্রো রেলে যাব এবং এই মেট্রো রেলের ভবনটা আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আমরা মিরপুর 10 থেকে যাচ্ছি, এটা চলন্ত সিঁড়ি, আমরা চলন্ত সিঁড়ি দিয়ে উপরে উঠব, কারণ আপনি যখন মেট্রো রেলে প্রবেশ করবেন অর্থাৎ মেট্রো রেলে যাবেন তখনই আপনি চলন্ত সিঁড়ি বা লিফট ব্যবহার করতে পারবেন এবং নামার জন্য আপনি লিফট ব্যবহার করতে পারবেন, কিন্তু চলন্ত সিঁড়ির ব্যবস্থাটি নেই, সাধারণ সিঁড়ির ব্যবস্থা রয়েছে। তো আমরা মিরপুর 10 রেলওয়ে স্টেশনের মধ্যে প্রবেশ করছি এবং এখান থেকে আমরা বাংলাদেশ সচিবালয় অথবা মতিঝিলের একটা টিকিট কাটবো, কারণ আমাদের যাত্রাটা হচ্ছে ফরিদপুরে যাব। তো আমরা পদ্মা সেতু হয়ে ফরিদপুরের দৃশ্যটি আমরা অন্য একটি ভিডিওটির মাধ্যমে দেখাবো। জাস্ট এই ভিডিওতে আমরা মেট্রো রেলের অংশটুকুই আপনাদেরকে দেখাবো। তো এখানে আমরা আপনার সচিবালয় পর্যন্ত একটি টিকিট নিব। তো এখানে আপনার খরচ হবে মিরপুর 10 থেকে সচিবালয় পর্যন্ত 60 টাকা। আপনি যদি মতিঝিল যেতে চান সেখানেও আপনার 60 টাকাই লাগবে। তো আমরা একটা টিকিট নিচ্ছি এখান থেকে। আমি 100 টাকা দিয়েছি, আমার 40 টাকা আর টিকিটটা দিল এই যে টিকিট। আমরা টিকিটটা ওইখানে যে পাঞ্চ করব অর্থাৎ শো করব এবং তারপরে আমরা আর কি ওইখানে যাওয়ার অ্যাক্সেস পাবো। এই যে দেখতেই পাচ্ছেন যে এখানে রাখলে পরে আপনার অ্যাক্সেস দিয়ে দেবে। তো এখন আমরা উপরতলায় যাচ্ছি। এই যে এখানে মেট্রো রেল চলে এসেছে অলরেডি। অনেক সময় দেখা গেল যে আপনি সঙ্গে সঙ্গে পাবেন, আবার দেখা যায় যে আপনি একটু লেটও করতে হচ্ছে, যে লেট করলেও বেশি না, 5 মিনিট সর্বোচ্চ। তো আমরা প্রবেশ করছি। এখানে প্রচুর ভিড়। জানেন যে আসলে ঢাকা শহরের জ্যাম ব্যবস্থা কিন্তু অনেক আর কি খুবই আর কি খারাপ একটা ব্যবস্থা, যার কারণে কিন্তু সময়ের মধ্যে করার জন্য কিন্তু মেট্রো রেল ব্যবহার করছে। দেখতেই পাচ্ছেন যে আপনি দাঁড়ানোর জায়গা কিন্তু নেই, এত ভিড় এখানে। তো আমরা মিরপুর 10 থেকে মোটামুটি রওনা দিয়ে দিলাম। আমরা সামনের স্টেশন আমরা আপনার আগারগাঁতে থামবো এবং তারপরে আমরা অবশ্য আপনার কাজীপাড়া, শেওড়াপাড়া এখানেও স্টেশন রয়েছে, এখানেও থামে। তো যাই হোক, তারপরে ফার্মগেট থেকে একবারে সচিবালয় পর্যন্ত। আর এর মাঝে যে স্টেশনগুলো রয়েছে মূলত সেগুলো এখনও চালু হয়নি। তো সেই কাজগুলো চলছে, হয়তো কিছুদিনের মধ্যে এটা চালু হয়ে যাবে। আর মূলত এখন পর্যন্ত আপনি এই মতিঝিল যাওয়ার জন্য আপনার এখান থেকে বিশেষ করে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত আপনি এখানে যাতায়াত করতে পারবেন। তো আমরা বিজয় সরণি দিয়ে প্রবেশ করছি। এটা বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রের এলাকা। তো মূলত এই ভিডিওটি বাইরের দিকে ক্যামেরা ধরার উদ্দেশ্যই হচ্ছে ঢাকা শহর আপনি সুন্দরভাবে উপলব্ধি করুন। আর দেখতেই পাচ্ছেন যে মূলত একটি প্লেনে চললে পরে কিন্তু ঢাকা শহরটা অনেক সুন্দর দেখা যায় উপর থেকে। আর ঠিক এরকমই একটা অনুভূতি যেটা আপনার উপর দিয়ে এই মেট্রো রেল যাচ্ছে এবং আপনি ঢাকা শহরটা একটু সুন্দরভাবে উপভোগ করতেও পাচ্ছেন। আর সবথেকে বড় কথা সেটা হচ্ছে যে আপনি অল্প সময়ের মধ্যে যাচ্ছেন। বিশেষ করে সাধারণত যেখানে আপনার মিরপুর 10 থেকে ফার্মগেটে পৌঁছাতে প্রায় 1 ঘন্টা সময় লাগে, আর সেখানে আপনি অনলি 8 মিনিটের মধ্যে পৌঁছাচ্ছেন। তো আপনারা জানেন যে কিছুদিন আগেও একটি জরিপে দেখা দিয়েছে যে বিশ্বের সবথেকে ধীরগতি শহর হচ্ছে ঢাকা শহর। সেখানে আপনার 1 ঘন্টায় প্রায় 6 কিলোমিটার চাই, মানে যে অবস্থাটা খুবই খারাপ। যে মানে যে আপনি বিশেষ করে যে আপনি পুরাতন ঢাকা থেকে আপনার এইদিকে বিশেষ করে আপনার মিরপুর 10-এ আসতে প্রায় 4-5 ঘন্টা লেগে যায়। এখন এই মেট্রো রেলের ব্যবস্থার কারণে আপনি কিন্তু শুধুমাত্র 25 থেকে 30 মিনিটের মধ্যে ওইখানে পৌঁছে যাবেন এবং টাকাটার পরিমাণটাও কম। মোটামুটি আপনার
60 টাকা ভাড়া। তো অনেক আর কি রিজনেবলের মধ্যে রয়েছে, মানুষ সবাই যাতায়াত করতে পারবে। তো আমরা এখন সংসদ ভবন পার দিচ্ছি, যে এই পাশেই দেখবেন যে সংসদ ভবন, এই যে দেখাই যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন আর কি। ফার্ম গেটে থামবো এবং সেখান থেকে একবারে আমরা চলে যাব কিন্তু আপনার সচিবালয় রেলওয়ে স্টেশন। তো মূলত হচ্ছে যে আপনার যখন 2041 সালের মধ্যে MRT 1 to 6 পর্যন্ত চালু হয়ে যাবে, এটি কিন্তু MRT 6। আপনার যখন আপনার 6টা রেলওয়ে মেট্রো রেল চালু হয়ে যাবে, তখন কিন্তু ঢাকা শহরে কিন্তু আপনি যে কোনো স্থানে খুব সহজেই যাতায়াত করতে পারবেন। এবং তখন কিন্তু বিশেষ করে বাংলাদেশের অবস্থাটা কিন্তু অনেক ভালো পর্যায়ে এখনও, যে বিশেষ করে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন যে এটা কিন্তু সমালোচনা না, এটা মানে যে যুদ্ধের পরের 50 বছরের মধ্যে এই যে 15টা বছর, বিশেষ করে আপনার 2010 থেকে এই 23, এটা কিন্তু গত 35 বছরে যেটা হয়নি সেটা কিন্তু এই 15 বছরে হয়েছে। আপনি বাংলাদেশের অবস্থাটা কিন্তু অনেক ভালো, বিশেষ করে পার্শ্ববর্তী যেসব দেশগুলো রয়েছে। তো যাই হোক, আমরা কারওয়ান বাজার, এটি কারওয়ান বাজারের মানে যে এলাকা, আমরা এখান দিয়ে প্রবেশ করছি। সামনেই ঢাকা ইউনিভার্সিটি, তারপরে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে। আসলে এটা ট্রেনটা কিন্তু অনেক দ্রুত যাচ্ছে। আমরা কিন্তু ক্যামেরাটা স্লো মোশনে নিয়েছি, যাতে এখানকার পরিবেশগুলো আপনারা সুন্দরভাবে উপলব্ধি করতে পারেন। আসলে একটু ভিডিওটা অবশ্যই একটু বড় হয়েছে, তো যাই হোক, এটা কারওয়ান বাজার মেট্রো রেল। এই যে ভিতরের অবস্থা দেখেন যে কত ভিড়, মানুষের কিন্তু বসার জায়গা নেই, যে নির্ধারিত স্থান রয়েছে সেখানে বসেছে, তারপরেও কিন্তু দাঁড়িয়ে আছে। বিশেষ করে আমিও কিন্তু দাঁড়িয়েই যাচ্ছি, এবং ক্যামেরাটা বাইরের দিকে আর কি রাখা হয়েছে। তো এখানে দুইটা পথ, একটা হচ্ছে দিয়ে আমরা যাচ্ছি, অন্যটা দিয়ে আমরা আসার একটি পথ রয়েছে। এই যে একটি মেট্রো রেল এখনই প্রবেশ করবে, দেখতে পারবেন। এটা আবার মিরপুর 10-এর দিকে যাচ্ছে, অর্থাৎ উত্তরাতে যাচ্ছে, আর আমরা যাচ্ছি মতিঝিল দিকে। এটা শাহবাগ মেট্রো রেল স্টেশন, এখানেও কাজ হচ্ছে, এটা এখনো চালু হয়নি, তো কিছুদিনের মধ্যেই চালু হবে। তারপর ঢাকা ইউনিভার্সিটি এলাকা আমরা মধ্যে প্রবেশ করেছি, এটি ঢাকা ইউনিভার্সিটির এলাকা। এখন আমরা আমাদের গন্তব্যস্থল আপনার সচিবালয় রেলওয়ে স্টেশনে চলে এসেছি। এটি সচিবালয় রেলওয়ে স্টেশন। এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আপনি কিন্তু বিশেষ করে প্রতিটা রেলওয়ে স্টেশনে কিন্তু একই কাঠামোর তৈরি করা, কিন্তু উপরের স্ট্রাকচারটা একটু ভিন্ন আর কি। তো যাই হোক, যাদের পার্মানেন্ট পাস রয়েছে তারা ডান সাইড দিয়ে প্রবেশ করবে, এবং যারা নিত্য নতুন টিকিট কেটে প্রবেশ করে তারা এখান থেকে এইখানে আর কি আপনার এক্সিট করে আমাদেরকে চলে যেতে হবে। বিশেষ করে এখানে আর কি কার্ডটা ভিতরে প্রবেশ করাতে হবে, তারপর আমরা এক্সিট হয়ে যাব। তো এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন যে খুবই সুশৃঙ্খল, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরই। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল মেট্রো রেলের যাত্রা, যেটা মিরপুর 10 থেকে বাংলাদেশ সচিবালয় পর্যন্ত, এবং এর পরের স্টেশনটাই হচ্ছে আপনার মতিঝিল। প্রিয় দর্শক মণ্ডলী, অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে।